হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আমিও ভালো আছি। নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে তোমাদের অনেক অনেক তো আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও তোমাদের জন্য। তো আজকের চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে রিয়েল স্পাইসি কুকিং অ্যান্ড স্ন্যাচিং। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো মূল ভিডিওই যা যাক। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই এখানে গরম হয়ে গেছে। তেলটা অনেকক্ষণ আগে বসানো হয়ে গেছে। তো কুমড়ো দিয়ে, মাছের মাথা দিয়ে কুমড়ো করবো বলে। তো মাছটা ভাজা হয়ে গেছে। যেহেতু আমার তেল টেল সব গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর একটু গোটা জিরে দেবো, তেজপাতা। এরকম বাটা মশলা। লবণ দিতে হবে। একটু ঢাকা দেবো।
মাছের মাথাটা দিয়ে দেবো। ঢাকা দেবো। একটু সামান্য চিনি দেবো, চিনি দিতে ভুলে গেছি। ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট। দেখো নাড়াতে যাচ্ছে নাকি, এরকম দেখতে হয়েছে। তো গাইস আমি এখানে ভিডিওটাকে এন্ড করব। আর আজকের ভিডিও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো আবার দেখা হবে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, বাই বাই।